ভারী বৃষ্টিতে বন্যার কবলে ব্রাজিলের দক্ষিণ পূর্ব উপকূল। বন্যার পানিতে তলিয়ে গেছে সাও পাওলো সহ বেশিরভাগ শহর। বন্যা ও আকস্মিক ভূমিধসে বাড়ছে মৃতের সংখ্যা। হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করছেন সেখানকার স্থানীয় প্রশাসন। গৃহহীন হয়েছেন 2 শতাধিক বাসিন্দা। ব্যাহত হয়েছে যোগাযোগ ব্যবস্থা। উপকূলবর্তী 6টি শহরে জারি করা হয়েছে জরুরি অবস্থা। ক্ষতিগ্রস্ত এলাকায় অব্যাহত রয়েছে উদ্ধার কাজ। বন্যার কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে ব্রাজিলের কার্নিভাল অনুষ্ঠান। তবে এরই মধ্যে অনুষ্ঠান উপলক্ষে ব্রাজিলে আসা অনেক বিদেশি পর্যটক আটকা পড়েছেন বন্যা কবলিত এলাকায়। চলমান এই বন্যা পরিস্থিতি ঠিক হতে আরও কয়েকদিন সময় লাগবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। এদিকে নিউজিল্যান্ডের ঘূর্ণিঝড় গ্যাব্রিয়েলের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 11 জনে। এখনও অনেক স্থানে স্বাভাবিক হয়নি জনজীবন। জাহানারা ভূঁইয়া, এখন বিশ্ব।